চলেন সেহরির জন্য এমন কিছু বানাই যেটা খেয়ে সারাদিন রোজাতে এনার্জি পাওয়া যাবে। 1 কাপের মতো চিরা পর্যাপ্ত পানি দিয়ে ধুয়ে ট্রেতে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপ ওটস, মিষ্টি দই দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি উপরে চিয়া সিড, বাদাম দিয়ে দিচ্ছি, আপনি যে কোনো বাদাম নিতে পারেন। তারপর খেজুর, কলা, ফ্রেশ করানো নারিকেল আর কিশমিশ দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। এটা যদি আপনি রাতের বেলা ফ্রিজে রেখে দেন, শুধু ভোর রাত্রে নামিয়ে এটা খেয়ে নিলে হয়ে যাবে। আর শুধুমাত্র এটা খেয়ে আপনি রোজাতে সারাদিন এনার্জি পাবেন।